তো আসি হচ্ছে আমরা কার্ডিনাল সিমটমস কী আছে রেসপিরেটরি সিস্টেমে, ডিজিজ অফ দ্য রেসপিরেটরি সিস্টেমে, সেটা নিয়ে আলোচনা করি। ফার্স্টেই হচ্ছে আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কাফ, দেন হেমোপটাইসিস, ব্রেথলেসনেস, চেস্ট পেন, ফিভার, ওয়েট লস। কাফ উইথ স্পুটাম, এটা হচ্ছে আমরা জানি কাফ হচ্ছে প্রোটেক্টিভ রিফ্লেক্স, যখন এয়ারওয়ে ইরিটেশন হবে তখন কাফ হবে। তারপর হেমোপটাইসিস হচ্ছে ব্লাড আসবে এবং হচ্ছে এটা ইন্ডিকেট করবে ড্যামেজ টু দ্য ব্লাড ভেসেল, যেমন টিবির ক্ষেত্রে দেখা যেতে পারে। তারপর ব্রঙ্কিয়াক্টাসিসের ক্ষেত্রে হতে পারে, বা লাং ক্যান্সারে যখন ইনভেশন হয় তখন হতে পারে। তারপর ব্রেথলেসনেস যেটা, সেটা হচ্ছে তোমার যেহেতু গ্যাসিয়াস সেকশন কমে যাচ্ছে, দ্যাটস ওয়াই ব্রেথলেসনেস হবে। চেস্ট পেন হচ্ছে মেনলি প্লুরাইটিক চেস্ট পেনের ক্ষেত্রে এটা হতে পারে, বা নিউমোনিয়ার ক্ষেত্রে, বা ইনফেকশন হলেও হতে পারে। ফিভারের সময় আমরা দেখবো যে যেহেতু ইনফেকশন আছে, দ্যাটস ওয়াই ফিভার হতে পারে, যেমন নিউমোনিয়া, হ্যাঁ, টিবি, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হয়। ওয়েট লস কেন হবে? এটা কিন্তু দেখা যাচ্ছে যে টিবির ক্ষেত্রে বা ক্যান্সারের ক্ষেট্রে, এই ধরনের ক্রনিক রেসপিরেটরি ডিজিজের ক্ষেত্রে যেগুলো, সেখানে কিন্তু ওয়েট লস হতেই পারে। তাহলে এগুলা হচ্ছে তোমার কার্ডিনাল ফিচার, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট, কার্ডিনাল সিমটমস অফ দ্য ডিজিজ অফ দ্য রেসপিরেটরি সিস্টেম। এখন আমরা দেখব যে আচ্ছা, এখানে কিছু নাইস টু নো আছে। রেড ফ্ল্যাগ যেগুলো, সেগুলো হচ্ছে যে এইগুলা আমরা যেটা পড়েছি, রেড ফ্ল্যাগ সিমটম অ্যাসোসিয়েটেড উইথ দ্য কফ, এটা এই যে এই জায়গার জিনিসগুলাই সেম। আমরা এখানে দেখি হেমিডায়াফ্রাম কীভাবে হচ্ছে এলিভেশন হয়, সেটার কিছু কজ বলেছে। এটা আসলে কি যে দেখা যায় যে আমাদের যে ডায়াফ্রামকে সাপ্লাই করে কোনটা হচ্ছে ফ্রেনিক নার্ভ, সেটা যদি প্যারালাইসিস হয়ে যায়, তখন ডায়াফ্রামের যেই পোর্শনে নার্ভটা সাপ্লাই কমে যাচ্ছে, সেই পোর্শনটা দেখা যাচ্ছে প্যারালাইসিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, সেই পোর্শনে হচ্ছে মাসেল টোন কমে যাচ্ছে, তখন কিন্তু ওই জায়গাটা হচ্ছে ইলিভেট হয়ে যাবে আলটিমেটলি। তারপর লাং ভলিউম যদি কমে যায়, তখন হচ্ছে দেখা যাবে যে এমনি লাঙের নিচে ডায়াফ্রামটা এমনি উপরে উঠে আসছে। তারপর যদি দেখা যায় যে লাঙে টিউমার থাকে, লার্জ টিউমার অথবা সিস্ট থাকে লিভারে, তখন এমন হতে পারে ডায়াফ্রাম তখন আপওয়ার্ড, লিভার তো হচ্ছে ডায়াফ্রামের নিচে থাকছে, তো ডায়াফ্রামকে আপওয়ার্ড পুশ করছে। তারপর সাবফ্রেনিক অ্যাবসেস যেটা, সেটাও হচ্ছে ডায়াফ্রামের নিচে যে অ্যাবসেস, সেটা লিভার ডায়াফ্রামকে পুশ করে উপরে উঠাচ্ছে। তারপর দেখতে পারি যে কনজেনিটাল অ্যাবনর্মাল এলিভেশন ডিউ টু দ্য থিন ডায়াফ্রাম, তো যেহেতু ডায়াফ্রাম যদি থিন থাকে তাহলে কিন্তু এটা উঠে যেতে পারে এভাবে। তারপর এরকম নানান কজ, যে পালমোনারি ইনফেকশন হলে অ্যাফেক্টেড লাং যখন হচ্ছে ভলিউম বুজ করবে, তখন এলিভেশন হতে পারে, পালমোনারি ইনফেকশনের ভলিউম বুজ করতে পারে লাং। তারপর দেখা যায় যে লার্জ ভলিউম অফ গ্যাস ইন স্টোমাক, তখন কিন্তু ডায়াফ্রামকে উপরের দিকে পুশ করবে। প্লুরাইটিক পেইনের ক্ষেত্রে আমরা দেখবো ডায়াফ্রাম হচ্ছে পেইন হলে পেশেন্ট কিন্তু দেখা যাবে যে বেশি ডিপলি ব্রেথ করছে না, তো ডায়াফ্রাম তখন কন্ট্রাক্টও হচ্ছে না এবং এটা এলিভেটেড অ্যাপিয়ার করছে। তো এই হচ্ছে কাহিনীগুলো। এরপর আমরা দেখবো যে কাফের ক্ষেত্রে দেখি যে কাফ কি, এটা তো আমরা পড়েছি যে একটা সাডেন অ্যান্ড অফেন রিপিটেডলি অকারিং একটা ডিফেন্স রিফ্লেক্স। এটার মাধ্যমে হচ্ছে যে কীগুলো হয়, যে সিক্রিয়েশন, ইরিটেন্স, ফরেন পার্টিকেল, এগুলো হচ্ছে এই ডিফেন্স রিফ্লেক্সের মাধ্যমে বের হয়ে যায়, মাইক্রোবগুলাও বের হয়ে যায়। আর কিছু আছে অ্যাকিউট কফ, কিছু আছে ক্রনিক কফ। অ্যাকিউট কফ হচ্ছে তোমার 3 উইকের থেকে কম থাকবে, আর ক্রনিক কফ হচ্ছে 8 উইকের থেকে বেশি, এটা হচ্ছে ক্রনিক কফ। আমি যদি দেখি অ্যাকিউট কফ, যেটা ডিউরেশন 3 উইকের কম, এটা ইউজুয়ালি যেসব জিনিসের পাতির জন্য হয়, আমি যদি একটু বলি, যেটা হচ্ছে মেনলি ইনফেকশনের জন্য হবে, ইউজুয়ালি ফ্রম ইনফেকশন। আর হচ্ছে ডিউরেশন যেটা হচ্ছে 8 উইকের থেকে হচ্ছে তোমার বেশি, সেটা হচ্ছে মেইনলি যেটা হয় সেটা হচ্ছে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে বা ইরিটেন্টের জন্য হতে পারে। তাহলে আমি যদি একটু দেখি যে ইনফ্ল্যামেশন যে সমস্ত জায়গায় আছে, দেখো অ্যাকুট রেসপিরেটরি ইনফেকশন, যে কারণে ইনফ্ল্যামেশন হচ্ছে ল্যারিংসে, ট্রাকিয়াতে, ব্রঙ্কাইয়ে, তারপর দেখবো যে লাংয়ে, হ্যাঁ, এই সব জায়গায় দেখো ইনফ্ল্যামেশনের কারণে কিন্তু অ্যাকিউট কফ হতে পারে। তারপর দেখো অ্যাকুট লেফট ভেন্ট্রিকুলার ফেইলিয়ার, বা হঠাৎ করে অ্যাসপিরেশন হয়ে গেল লাংয়ে, তখন কিন্তু অ্যাকুট কফ হতে পারে। তারপর হঠাৎ করে সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাজমার এক্সাজারবেশন হয়ে গেল, তারপর এইসব কারণে দেখা যাবে যে অ্যাকুট কফ ডেভেলপ করছে। তারপর এগুলো হচ্ছে সব ক্রনিক কন্ডিশন। আমরা যদি একটা একটা করে দেখি, এই দেখো যে ক্রনিক কন্ডিশন যেগুলো, পালমোনারি টিবি যেটা, এটা হচ্ছে
পালমোনারি টিবি, এটা হচ্ছে ক্রনিক কজ অফ দ্য ক্রনিক প্রোডাক্টিভ কফ। আচ্ছা, এখানে দেখো যে এটা হচ্ছে টিবি তো অনেক দিন ধরে থাকবে, আমরা তো জানি যে 3 সপ্তাহের বেশি। অ্যান্ড সিওপিডি হচ্ছে এটাও তো ক্রনিক একটা কেস। তারপর কার্সিনোমা অবশ্যই ক্রনিক কেস। অ্যাজমাটাও একটা ইরিটেন্ট থাকে, প্লাস হচ্ছে কনস্ট্যান্ট ইরিটেশন হচ্ছে অ্যাজমার ক্ষেত্রে দেখবো যে। তারপর ব্রঙ্কিয়াক্টাসিসের ক্ষেত্রে দেখবো ডায়ালেটেড হচ্ছে ব্রঙ্কাইটা। ডায়ালেটেড ব্রঙ্কাই হতে এখানে কি হচ্ছে, ব্রঙ্কাই ইনফেক্টেড মিউকাস কালেক্ট করবে এবং আলটিমেটলি ডেইলি একটা কফ থাকবে, ক্রনিক ল্যারিঞ্জাইটিস। মানে এগুলো সব হচ্ছে তোমার মেনলি ক্রনিক যে সমস্ত কজগুলা, সেক্ষেত্রে এরকম হতে পারে। তারপর এগুলা কি বলছে, এটা হচ্ছে ডিফিউজ পালমোনারি লাং ডিজিজ, আর যার তো জানোই তোমরা গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। তারপর এই সময় এসি ইনহিবিটর এগুলো খেলে হচ্ছে এরকম হতে পারে। স্মোকার্সের কফটা ক্রনিক, এইগুলো আর কি মেনলি করে কথাবার্তা। এবার আমরা যে ইম্পর্টেন্ট যে ছকটা এটাতে আসি, এটা হচ্ছে হোয়াট ইজ দ্য ইম্পর্টেন্স অফ বেডসাইড এক্সামিনেশন অফ স্পুটাম ইন দ্য ক্লিনিক্যাল ডায়াগনোসিস অফ দ্য ডিজিজ। তো স্পুটামের টাইপগুলা কী কী টাইপের স্পুটাম আছে এটাও খুবই গুরুত্বপূর্ণ, যে সেরাস, তারপর মিউকয়েড, পুরুলেন্ট, রাস্টিক, কী কী ধরনের টাইপের স্পুটাম আছে এটা অনেক ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখতে হবে। সেরাস, মিউকয়েড, পুরুলেন্ট, রাস্টিক। আবারও বলছি, সেরাস, মিউকয়েড, পুরুলেন্ট, রাস্টি। সেরাস, মিউকয়েড, পুরুলেন্ট, রাস্টি। সেরাস, মিউকয়েড, পুরুলেন্ট, রাস্টি। আচ্ছা, তো এটার অ্যাপিয়ারেন্স কী হবে? সেরাস তো আমরা বুঝতেই পারতেছি, এটা হচ্ছে একটা ওয়াটারি টাইপ দেখা যাবে, কারণ এটা মোস্টলি ফ্লুইড কন্টেন্ট করবে। সেরাসটা হচ্ছে মোস্টলি ফ্লুইড কন্টেন্ট করবে এবং এটা হচ্ছে ওয়াটারি একটা অ্যাপিয়ারেন্স দেখা যাবে এবং খুব অল্প পরিমাণে সেল থাকবে ভেতরে, তাই না? এখানে ভেরি ফিউ সেল, সো ইট অ্যাপিয়ার্স ট্রান্সপারেন্ট। এটা ক্লিয়ার থাকবে, এটা ওয়াটারি থাকবে। অ্যান্ড ওয়াটারি থাকবে তো বললাম যে মোস্টলি এটা সেরাস ফ্লুইড দিয়ে তৈরি এবং কোনো প্রোটিন কন্টেন্ট নাই এখানে। সেরাস ফ্লুইড যখন আসবে তখন দেখবো যে এটা মেনলি ক্লিয়ার থাকবে, কোনো প্রোটিন কন্টেন্ট নাই, এই কারণে হচ্ছে ওয়াটারি। অ্যান্ড ফ্রদি কেন থাকবে? এখানে মাঝে মাঝে এয়ার মিক্স থাকতে পারে। আর যদি দেখা যায় যে মাঝে মাঝে আরবিসি এখানে চলে আসে, যে আর মিক্সিং উইথ ফ্লুইড ইন অ্যালভিওলি ফর্মস বাবলটা ফ্রথ, আর যখন আরবিসি স্মল অ্যামাউন্ট অফ আরবিসি ইনটু দ্য অ্যালভিওলিতে চলে যায় তখন হচ্ছে সেটা হচ্ছে পিঙ্ক কালার দেখা যেতে পারে। তারপর আমরা মিউকয়েডে আসি। মিউকয়েডটা হচ্ছে ওয়াই ক্লিয়ার, এটা ক্লিয়ার হচ্ছে আমরা দেখব যে এটা কেন ক্লিয়ার থাকবে, এটা হচ্ছে পিওর মিউকাস থাকবে উইথ নো ইনফ্লামেটরি সেল অর ব্লাড, দ্যাটস ওয়াই এটা ক্লিয়ার। আর মিউকাস হচ্ছে অনেক বেশি পরিমাণ সিরকুলেট হবে, কারণ গবলেট সেলের এখানে আসলে মেনলি গবলেট সেলটা বড় হয়ে যায়, গবলেট সেল থেকে অনেক বেশি পরিমাণে মিউকাসের সিকুয়েশন হয়, বা সাবমিউকোসাল গ্ল্যান্ড থেকে হতে পারে। তো এগুলা সিওপিডি, অ্যাজমা এগুলোতে হচ্ছে দেখা যায়। প্লাস মিউকাসও হচ্ছে দেখবো আমি এরকম ক্লিয়ার, মিউকাস ক্লিয়ার। তারপর সেরাস ফ্লুইড এটাও কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এটা গ্রে কালার কেন হচ্ছে? গ্রে হচ্ছে মিউকাস হলো, মিউকাস অনেক সময় দেখা যায় যে কিছু ইনহেলড ডাস্ট, স্মোক বা পলিউটেন্ট, এগুলা হচ্ছে মিউকাস, এগুলাকে কালেক্ট করে। আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মিউকাসের কথাই আমি বলতেছি। তো এরা হচ্ছে মিলি কালেক্ট করে, দ্যাটস ওয়াই কিন্তু গ্রে কালার হইতে পারে। আচ্ছা, এইবার হচ্ছে দেখবো যে হোয়াইট হতে পারে, মিউকয়েড হোয়াইট হতে পারে, প্লাস হচ্ছে ভিস্কিড হতে পারে। হোয়াইট হতে পারে হচ্ছে এটা তুলনামূলক ডেন্সার বাট ক্লিয়ার। হ্যাঁ, এই অ্যাজমার সময় যে মিউকাসটা থাকবে সেটা তুলনামূলক ডেন্স হয়ে যাবে, বাট স্টিল এটা ক্লিয়ার। হ্যাঁ, কোনো পুরুলেন্ট নাই, মানে কোনো পাস নাই, থিক অ্যান্ড একটা মিউকাস সিক্রেট হয়। অ্যাজমাতে সবসময় দেখা যায় যে মিউকাসটা থিক অ্যান্ড সিক্রেট হয় আর স্টিকি আর থিকি থাকে। এটা হচ্ছে ভিস্কিড, যেটা ভিস্কিড এটা দিয়ে আমি বুঝতে পারি যে ভিস্কিড মানে হচ্ছে স্টিকি অর থিকি থাকবে। তো অ্যাজমার সময় যে স্পুটামটা দেখবো সেটা মিউকয়েড এবং সেটা কীরকম হবে অ্যাপিয়ারেন্স, হোয়াইট আর ভিস্কিড।
কারণ অ্যাজমা যেটা হয়, অ্যাজমাতে আমরা যে থিকেন্ড যে থিকেন্ড মিউকাস প্রোডাকশন হয়। এবার আমি আসি পুরুলেন্ট। পুরুলেন্টটা কীরকম হবে এখানে? পুরুলেন্ট স্পুটামটা ইয়েলো হবে, কারণ হচ্ছে এখানে অনেক নিউট্রোফিল বা পাস সেল এগুলা কন্টেন করবে, যার কারণে এটা হচ্ছে অ্যাকিউট ইনফেকশনকে ইন্ডিকেট করে আসলে। যে দেখো যে ক্রনিক ব্রঙ্কো পালমোনারি ইনফেকশন হলে অবশ্যই পাস জমা হবে। তারপর গ্রিন হচ্ছে হাই, আচ্ছা যেটা বলতেছিলাম যে পাস সেল বা নিউট্রোফিল এখান থেকে হচ্ছে মাইলোপায়ার অক্সিডেজ রিলিজ হচ্ছে, এটা একটা গ্রিনিশ ইয়েলো টাইপের এনজাইম। অ্যান্ড হাই কনসেন্ট্রেশন অফ মাইলোপায়ার অক্সিডেজ যদি রিলিজ হয় তাহলে কিন্তু এটা একটা গ্রিন কালার দিবে। আচ্ছা এবার হচ্ছে আমি দেখি থিক এবং স্টিকি হচ্ছে, ওকে আমি রাস্টিতে আসি। রাস্টি স্পুটাম কেন রাস্টি রেড হবে? এটা রাস্টি রেড বলতে এখানে বুঝেছে এটা হচ্ছে কন্টেন ওল্ড ব্রোকেন রেড ব্লাড সেল। এটা যখন রাস্টি রেড তখন আমাদের বুঝতে হবে রেড ব্লাড সেল এবং ওল্ড ব্রোকেন রেড ব্লাড সেল এটা কন্টেন করবে। কজ দেখবো আরবিসি ইন অ্যালভিওলি, যখন অ্যালভিওলিতে আরবিসি থাকবে তখন সেটা অবশ্যই অ্যালভিওলার ম্যাক্রোফেজ দিয়ে ফ্যাগোসাইটেস্ট হয়ে যাবে এবং এখান থেকে পরে হিমোগ্লোবিন রিলিজ হবে, এবং যেটা কিনা হেমোসিডারিন ফর্মেশন করবে। দ্যাটস ওয়াই এটা হচ্ছে রাস্টি একটা অ্যাপিয়ারেন্স দিবে, রাস্ট লাইক কালার, যদি বলি রাস্ট লাইক একটা কালার দিবে। আচ্ছা তো আমি তো অ্যাপিয়ারেন্সগুলো পড়লাম, আশা করি টাইপ অফ দ্য স্পুটাম তোমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে সবগুলা, যে কোনটা কীরকম দেখতে হবে, সেরাসটা কীরকম হবে, মিউকারটা কীরকম হবে, পুরুলেনটা তার পাসের জন্য কেমন হবে, আর রাস্টিটা কেন রাস্টি রেড কালার হবে দেখতে। তো আশা করি প্রত্যেকটার কারণই একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। এখন আমি একটু রোগগুলাতে আসি, যে কোন রোগে আসলে কীরকম ধরনের আমি স্পুটাম পাবো। আচ্ছা তাহলে আমি একটু আসি, আমি সরাসরি চলে যাচ্ছি রোগগুলোর মধ্যে। আমি ফার্স্টেই দেখবো যে সেরাস স্পুটাম যেটা, সেটা আমি পালমোনারি ইডিমাতে পাই, এবং এটা মেইনলি কিন্তু আমাদের পালমোনারি ইডিমা কিন্তু অ্যাকুট পালমোনারি ইডিমা যেটা কিন্তু মেইনলি কার্ডিওজেনিক একটা কজ, অ্যাকুট লেট ভেন্ট্রিকুলার ফেলিয়ারের কারণে এটা হতে পারে। অ্যান্ড অ্যালভিওলার সেল ক্যান্সার, এই দুটো কেসে কিন্তু আমি একটা সেরাস স্পুটাম পাবো। সেটা কেন? পালমোনারি ইডিমাতে আমরা জানি যে লেফট হার্ট ফেইলিয়ার হয় এবং ব্লাড কিন্তু লাংয়ে ব্যাক করে। আমরা হচ্ছে প্যাথোলজিতে পড়ে এসেছি যে লেফট হার্ট ফেইলিয়ার হচ্ছে অ্যান্ড ব্লাড হলো আলটিমেটলি কি লাংয়ে ব্যাক করে চলে যাচ্ছে, হ্যাঁ, তখন পালমোনারি ইডিমা হবে। অ্যান্ড যেটা ব্যাপার যে হচ্ছে যে যেহেতু লাংয়ের মধ্যে অনেক হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে যাচ্ছে, তখন কিন্তু প্লাজমাগুলা হচ্ছে অ্যালভিওলাতে লিক করবে, এবং তার কারণে অ্যালভিওলাতে কিন্তু লাংয়ে হাইড্রোস্ট্যাটিক প্রেশার বাড়ছে, তার কারণে প্লাজমাগুলা বের হয়ে যাচ্ছে এবং কি হচ্ছে একটা সেরাস ফ্লুইড ফর্মেশন করছে, যেটার সাথে এয়ার মিক্সড থাকবে। তাহলে আমরা দেখবো যে ফ্রটি ক্লিয়ার ওয়াটারি একটা হচ্ছে তোমার ফ্লুইড থাকবে, যেটা সেরাস ফ্লুইড। সেম গোস ফর অ্যালভিওলার সেল কার্সিনোমা। এখানে টিউমার যে প্রোডাকশন হয়, টিউমার প্রডিউস লার্জ অ্যামাউন্ট অফ ওয়াটারি সিক্রেশন গিভিং সেরাস স্পুটাম। টিউমার যে শুধু ইনভেশন করে না, প্রথম স্টেজে সে কিন্তু লার্জ অ্যামাউন্ট অফ ওয়াটারি সিক্রেশনকে হচ্ছে তোমার ইনডিউস করতে পারে। তারপর দেখি সিওপিডি। এটা হচ্ছে সিওপিডির ক্ষেত্রে আমরা কি দেখব, একটা ক্রনিক ইরিটেশন হয়, তাই না? আমরা যদি সিওপিডির দিকে একটু তাকাই, সেটা হচ্ছে ক্রনিক ইরিটেশন হতে পারে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এখানে ক্রনিক ইরিটেশন হয় যেমন স্মোকিং, পলিউটেন্স এগুলো দিয়ে, যার কারণে মিউকাসের কিন্তু একটা হাইপারট্রফি হবে। আমরা কিন্তু এটাও প্যাথোলজিতে পড়ে এসেছি যে মিউকাস গ্ল্যান্ড আর গবলেট সেলের হাইপারপ্লাসিয়া হয় যখন ইরিটেন্সগুলো ইরিটেট করে তখন। তার পাশাপাশি আমি অ্যাজমাতে যদি দেখি, যে অ্যাজমাতেও কিন্তু হচ্ছে অ্যালার্জিক ইনফ্ল্যামেশনের কারণে মিউকাসের প্রোডাকশন বেড়ে যাচ্ছে, তারপর কিন্তু ইনফ্ল্যামেশন বেড়ে যাচ্ছে, কারণে হচ্ছে তোমার গবলেট সেলও কিন্তু হাইপারট্রফি হচ্ছে। তো দ্যাটস ওয়াই কিন্তু মিউকাসটা থিকার হবে এবং বিস্কিট হবে, হ্যাঁ,
যেহেতু ইনফ্ল্যামেশন আর ওটা হচ্ছে ইরিটেশন, সিওপিডিতে হচ্ছে ইরিটেশন, অ্যাজমাতে হচ্ছে ইনফ্ল্যামেশন, হচ্ছে অ্যালার্জিক ইনফ্ল্যামেশন, মেনলি অ্যালার্জিক এটা। তো মিউকাস প্রোডাকশন অ্যাজমার ক্ষেত্রে মোর থিকার, আমরা এটা আগেও পড়ে এসেছি। এবার আমরা অ্যাকিউট ব্রঙ্কোপালমোনারি ইনফেকশনের ক্ষেত্রে আসি। এটা কি? এটা হচ্ছে তোমার অ্যাকিউট ব্রঙ্কোপালমোনারি ইনফেকশনে যদি আমি তাকাই, এটা হচ্ছে এগুলাতে হচ্ছে ইনফেকশনের কজ, এগুলাতে পাস আসবে, যেমন নিউমোনিয়া ইনফেকশন, ব্রঙ্কিয়াকটাসিসে কিন্তু ডায়ালেশন হচ্ছে, তারপরে ওখানে পাস জমা হচ্ছে, তারপর সিস্টিক ফাইব্রোসিস, অ্যাবসেসও তো পাস ফর্মেশন হচ্ছে। তো এগুলাই আর কি কজগুলো, যে এইসব কজে কী হয়, নিউট্রোফিলটা রিক্রুটেড হয় এই জায়গাগুলোতে, ব্যাকটেরিয়া, ডেড সেল, হ্যাঁ, এগুলা হচ্ছে পাস ফর্মেশন করে। তো আমরা জানি যে অ্যাকুট ব্রঙ্কাইটিস যেটা, সেটা কিন্তু নিউমোনিয়া এগুলার ক্ষেত্রে হচ্ছে এরকম হাই নিউট্রোফিল আসতে পারে। তারপরে যে সিস্টিক ফাইব্রোসিস যেটা আমি বলেছি, যে সেখানেও কিন্তু থিক মিউকাস জমা হয়, তো তখন হচ্ছে এখানে ক্রনিক্যালি সিউডোমোনাসের কলোনাইজেশন হয়, দ্যাটস ওয়াই এখানে হচ্ছে গ্রিন কালারের একটা পাস ফর্মেশন দেখা যায়। এই তো, তারপর আমি রাস্টি স্পুটামের জন্য আসি, যেটা হচ্ছে টোটালি নিউমোকক্কাল নিউমোনিয়ার জন্য, এবং এটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া যেটা করে, অ্যালভিওলার ইনফ্লামেশন করে এবং ক্যাপিলারিকে লিকেজ করে দেয় স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া। তো নিউমোকক্কাল নিউমোনিয়া যদি হয়, তখন দেখা যায় যে হিমোগ্লোবিন ডিগ্রেড হয়ে যায়, আরবিসি ব্রেকডাউন হয়, তখন দেখা যাবে যে আমি একটা রাস্টি রেড কালারের স্পুটাম পাবো। আশা করি তোমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে ব্যাপারগুলো, এই ছকটা একদম মাথার মধ্যে ভালো মতো ঢুকে গেছে, এই আর কি। তো এগুলোই ছিল। তো এখান থেকে একটু জিনিসপাতি দেখতে পারি আমি, যে স্পুটাম কীভাবে ডায়াগনোসিসে হেল্প করে। এটা অনেকটা সেম জিনিসপাতি, কোন স্পুটামে কোনটা দেখা যায়। যেমন আমি হচ্ছে স্পুটামের কালার দেখব, যেটা আমি পড়ে এসেছি এতক্ষণ, যে কালার, হ্যাঁ, আমি তো জানি যে রাস্টি নিউমোকক্কাল নিউমোনিয়ার ক্ষেত্রে রাস্টি হয়, গ্রিনিশ হয় সিউডোমোনাস ইনফেকশনের সময়। এটা তো একদম আমরা হচ্ছে মাইক্রোবায়োলজিতে দেখেছি যে সিউডোমোনাসের সময় হচ্ছে গ্রিনিশ একটা পাস দেখা যায়, তারপর গ্রিনিশ স্পুটাম দেখা যাবে। তারপর অ্যানথ্রাকোসিসে আমরা কি জানি বলো তো, কোল্ড ডাস্ট, তাই না? কোল্ড ডাস্টের কারণে স্পুটামটা ব্ল্যাক কালার হতে পারে। তারপর অ্যাক্টিনোমাইসিস যেটা, সেটা অ্যাক্টিনোমাইকোসিস যেটা, এটা কিন্তু ইয়েলো গ্র্যানিউলসকে অ্যাকুমুলেট করে স্পুটামে, এইসব ব্যাপার স্যাপার। তারপর দেখো যে আমরা যদি দেখি কোয়ান্টিটিটা অ্যাকুট ব্রঙ্কাইটিসে কম, তারপর লাংয়ের অ্যাবসেস বা টিবির ক্ষেত্রে হচ্ছে কোয়ান্টিটি বেশি হবে স্পুটামের, কারণ অ্যাকুট ব্রঙ্কাইটিস এটা মাইল্ড ইনফ্ল্যামেশন, এখানে লিমিটেড একটা সিকুয়েশন হবে। ক্যাভিটেশন বলতে বুঝেছি এয়ারফিল্ড কিছু ক্যাভিটিস থাকবে স্মল ফুড দিয়ে, সেটাতে তাতে লেস স্পুটাম আসবে, এইসব ব্যাপার স্যাপার আর কি। তো এখান থেকে আর কি ওদর তো আমরা জানি, তারপর কনসিস্টেন্সি থাকবে একটা, সেরাস হবে, যে সেরাস না মিউকয়েজ, এটা তো ছক থেকেই পড়ে এসেছি। আর ওদর ফাউল স্মেলিং হবে, লাং অ্যাবসেসের ক্ষেত্রে পাস জমা হয়ে এখানে ফাউল স্মেল হতে পারে। তারপর দেখো গ্রাম স্টেইনে আসি আমরা, যদি যে আমরা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে ডিটেক্ট করার জন্য গ্রাম স্টেইনিং করতে পারি। তারপর এফবিসি স্টেইন আমরা করি টিবিকে ডিটেক্ট করার জন্য। আর ম্যালিগন্যান্ট সেলের জন্য হচ্ছে স্পুটাম ফর ম্যালিগন্যান্ট সেল, এটা হচ্ছে আমি ডায়াগনোস করবো ব্রঙ্কিয়াল কার্সিনোমা। কালচার এবং সেন্সিটিভিটি করে আমি কি করতে পারি, ডান ইন লাং অ্যাবসেস আর নিউমোনিয়া, এখানে হচ্ছে কালচার সেন্সিটিভিটি করতে পারি। কালচারে কি করব, একটা দেখবো যে তোমার কোন অ্যান্টিবায়োটিকের প্রতি সেন্সিটিভ আছে, তোমার কোন অর্গানিজমটা ডিটেক্ট করার জন্য টেস্ট কালচার করবো হচ্ছে গ্রোথ দ্য অ্যাকচুয়াল অর্গানিজম প্রেজেন্ট ইন দ্য স্পোটাম, অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট করে আমরা দেখবো যে টেস্ট উইচ অ্যান্টিবায়োটিক্স দ্য অর্গানিজম ইজ সেন্সিটিভ ও রেজিস্ট্যান্ট টু।
তারপর এখানে একটা কেস দিয়েছে যে পেশেন্টের হচ্ছে কি ক্রনিক কফ, ওয়েট লস, প্রোডাক্টিভ স্পুটাম আর হচ্ছে ক্লাবিং আছে। তো কি কমন কেসেস এখানে, হোয়াট আর দ্য কমন কেসেস, হোয়াট আর দ্য রেডিওলজিক্যাল ফাইন্ডিং অ্যান্ড হাউ উইল ইট ট্রিট দ্য কেস। তো কমন কজেস কী হতে পারে, আমি একটু আসি যে ইচ অফ দ্য ডিজিজ কজেস ক্রনিক প্রোডাক্টিভ কফ। এখানে যে সমস্ত ডিজিজগুলো আছে দিছে এগুলো তো সবগুলোতেই হচ্ছে গিয়ে প্রোডাক্টিভ ক্লব হবে প্লাস ক্লাবিং হবে। ক্লাবিং কেন হবে, লং স্ট্যান্ডিং হাইপোক্সিয়া বা তোমার ইনফ্ল্যামেশনের কারণে, কিন্তু আমরা জানি যে হাইপোক্সিয়া হলে হচ্ছে আলটিমেটলি ক্লাবিং হয়, সেটা লাংয়ের কারণে ম্যাক্সিমাম কেসে বা হার্টের ডিজিজের জন্য হইতে পারে। তো ব্রঙ্কিয়েকটিসিস যেটা সেটা হচ্ছে এখানে হচ্ছে পার্মানেন্ট ডায়ালিটেশন হয়, আমরা জানি রিপিটেড ইনফেকশনের কারণে এখানে একটা পার্মানেন্ট ডায়ালিটেশন হয়ে যায় ব্রঙ্কি। তো এই কারণে কিন্তু তোমার লার্জ ভলিউম অফ স্পুটাম এখানে আসতে পারে, প্রোডাক্টিভ স্পুটাম যেটা বলছে লার্জ ভলিউম অফ স্পুটাম। তো এই কারণে হচ্ছে তোমার ক্রনিক একটা হাইপোক্সিয়া ডেভেলপ করে ক্লাবিং হতে পারে। আবার এটা লাং অ্যাবসেস হতে পারে, কারণ আমরা তো জানি যে লাং অ্যাবসেসে কি হয়, এখানে স্পুটাম থাকবে, ফাউল স্পেনিং, তারপর হচ্ছে ইনফেকশন হচ্ছে লাঙে যেহেতু পাস জমা হচ্ছে, আর আস্তে আস্তে ক্লাবিং দেখা যেতে পারে। কজ হচ্ছে তোমার কি হতে পারে, হাইপোক্সিয়া ডেভেলপ করতে পারে। সেম গোজ ফর কার্সিনোমা। এখানে কার্সিনোমাতে ক্লাবিং ডেভেলপ করতে পারে ডিউ টু প্যারানিওপ্লাস্টিক সিনড্রোম। আর অ্যাডভান্স টিবিতে, যেটা অ্যাডভান্স টিবি, এখানে হচ্ছে একটা ক্রনিক ডিজিজ এবং এখানে ক্রনিক কফ, এই যে দেখো কফ, স্পুটাম, তারপর ওয়েট লস, এগুলো সব দেখো আমাদের কিন্তু টিবিকে ইন্ডিকেট করছে। বাট ক্লাবিংটা একটু আনইউজুয়াল লাগতেছে। ক্লাবিংটা আসলে কিন্তু টিবির ক্ষেত্রে প্রথম অ্যাডভান্সড স্টেজে গিয়ে হয়, আর্লি হয় না, বাট থাকতে থাকতে যদি হাইপোক্সিয়া ডেভেলপ করে তখন হতে পারে। তো এই যে চারটা কজেসগুলো বললো, এগুলা কিন্তু সবই আমাদের হচ্ছে ক্রনিক একটা প্রেজেন্টেশন। ক্রনিক সাপুরেটিভ ডিজিজ অথবা ম্যালিগনেন্ট ডিজিজ যেগুলো আছে আমাদের সেগুলোই বলতে হবে, যেহেতু এখানে কেসের মধ্যে ক্রনিক বলছে। তো রেডিওলজিক্যাল ফাইন্ডিংয়ে আমরা দেখবো যদি ব্রঙ্কিয়েকটেসিস হয় একটা হানিকম অ্যাপিয়ারেন্স দেখা যাবে, কারণ হচ্ছে আমরা জানি ব্রঙ্কিয়েকটেসিসে হলো মাল্টিপল ডায়ালেটেড ব্রঙ্কে আমরা দেখতে পারবো। তার পাশাপাশি আমরা দেখতে পারবো যে টিবুলার শ্যাডো, টিবুলার অপাসিটিস আর ক্লাসিক সাইন। তারপর লাং অ্যাবসেসে আমরা কি দেখবো যে ক্যাভিটি লেশন উইথ এয়ার ফ্লুইড লেভেল, হ্যাঁ, ক্যাভিটি উইথ এয়ার ফ্লুইড লেভেল অন এক্সরে। তো এখানে হচ্ছে গিয়ে নেক্রোসিস, আমরা জানি লাং অ্যাবসেসে পাস কালেকশন হবে এবং পাস কালেকশন হওয়াতে ওই জায়গাতে একটা অপাসিটি ডেভেলপ করবে, এবং অপাসিটি ডেভেলপ করার পরে আমরা যে ধরো এখানে এটা লাং, এখানে পাস কালেকশন হলো, তো এই জায়গাতে একটা অপাসিটি ডেভেলপ করবে। তো এই জায়গাতে একটা এয়ার ফ্লুইড লেভেল আমরা পাবো, একটা এয়ার ফ্লুইড লেভেল দেখা যাবে, পাসের দিকে ফর্মেশন হচ্ছে, দিকে উপরে এয়ারটা থাকবে। ক্যাভিটি লেশন বলতে বোঝাইছে যে ক্যাভিটি উইথ এয়ার ফ্লুইড লেভেল অন এক্সরে। আচ্ছা, মানে যে জায়গায় পাঁচটা ফর্মেশন হয়েছে সেই জায়গার কথা বলছে। ব্রঙ্কিয়েকটেসিস, আচ্ছা এবার আমরা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে ব্রঙ্কিয়াল কার্সিনোমা, এখানে কনসলিডেশন থাকবে, আর অ্যাডভান্স টিবিতে হচ্ছে প্যাচি অপাসিটি ডেভেলপ করবে। আমি যদি একটু ট্রিটমেন্টে আসি, সেখানে ব্রঙ্কিয়েকটেসিসে যে দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, এই তো লাং অ্যাবসেসের ক্ষেত্রে হচ্ছে অ্যামোক্সিসিলিন দিবে, এখানে সিপ্রোফ্লক্সাসিন দিচ্ছে। তারপর ব্রঙ্কিয়াল কার্সিনোমাতে সার্জারি করতে পারে, কেমোথেরাপি, রেডিওথেরাপি, আর টিবির ক্ষেত্রে তো টিবি থেরাপিটা সেটা